নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল স্টেপস 1 2 3। আজ আপনাদের নিয়ে যাব এক অসাধারণ বিমান সফরে। যাত্রীবাহী বিমানে তো চড়েই থাকেন, কিন্তু সামরিক বিমানে চড়েছেন কি? চলুন আজ আপনাদের সেই অভিজ্ঞতাটাও পূরণ করে দেব। আর তার জন্য আমরা যাচ্ছি কলকাতার নিউ টাউনে এয়ারক্রাফট মিউজিয়ামে। এই এয়ারক্রাফট মিউজিয়ামে আসতে হলে কলকাতার যে কোনো জায়গা থেকে বাসে বা গাড়িতে নিউ টাউনে আসতে পারেন। তবে আজ আমরা যাব একটি অন্য রুটে। জেলার মানুষদের এভাবে আসতে সুবিধা হবে। আমরা প্রথমে এলাম বালি স্টেশনে। সেখান থেকে নিউ টাউন আসার ম্যাজিক গাড়িতে চড়ে বালি ব্রিজ দক্ষিণেশ্বর হয়ে এগিয়ে চললাম। ম্যাজিক গাড়িতে জনপ্রতি ভাড়া 60 টাকা। বালিহল্টের যেখান থেকে আমরা রওনা দিয়েছি তার ঠিক উপরে ব্রিজ থেকে বাসও পাওয়া যায়, সেক্ষেত্রে ভাড়া 22 টাকা। নিউ টাউনে ঢুকে ইকো পার্ক ছাড়িয়ে কিছু দূর এলেই পাওয়া যাবে বিশ্ব বাংলা গেট। বালি থেকে ম্যাজিক গাড়িতে এসে যে জায়গাটা আমাদের নামিয়ে দেওয়া হলো সেটা হচ্ছে বিশ্ব বাংলা গেটের ঠিক পাশেই। পিছনেই দেখতে পাচ্ছেন রয়েছে রবীন্দ্র তীর্থ। এই রবীন্দ্র তীর্থ আর এদিকে রয়েছে বিশ্ব বাংলা গেট। ঠিক এইখানটা আমাদের নামিয়ে দেওয়া হলো, কারণ এর পরে রাস্তা ক্রস করার জায়গা পাবো না। এইখান থেকে রাস্তা ক্রস করে আমরা ঠিক এইখান দিয়ে ফুটপাথ ধরে একটু হেঁটে চলে গেলেই পাবো এয়ারক্রাফট মিউজিয়াম। চলুন একটু এগিয়ে দেখি তাহলে। মাত্র কয়েক মিনিট হাঁটার পরেই পেয়ে গেলাম এয়ারক্রাফট মিউজিয়ামের ফ্রি পার্কিং জোন। যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য রয়েছে এই পার্কিংয়ের সুবিধা, তাও আবার একেবারে বিনামূল্যে। এরপর টিকিট কাউন্টার থেকে নিয়ে নিলাম টিকিট। জনপ্রতি মাত্র 30 টাকার বিনিময়ে ঢুকে পড়লাম আমাদের কাঙ্ক্ষিত এয়ারক্রাফট মিউজিয়ামে। এয়ারক্রাফট মিউজিয়ামটি তৈরি করেছেন কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি। 2022 সালের 8ই জুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মিউজিয়ামটির উদ্বোধন করেন। এখানে রাখা রয়েছে একটি টুপ্লব TU 142M এয়ারক্রাফট। না, এটি কোনো রেপ্লিকা নয়, এটি একটি আসল যুদ্ধবিমান। মিউজিয়ামটি খোলা থাকে মঙ্গলবার থেকে শনিবার দুপুর 2:30 থেকে রাত্রি 8:30, রবিবার দুপুর 12টা থেকে রাত্রি 8:30, সোমবার সম্পূর্ণ বন্ধ থাকে। বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে দাওয়াত রেস্টুরেন্ট। এয়ারক্রাফট মিউজিয়ামের ঠিক গেটের পাশেই রয়েছে এই রেস্টুরেন্টটি, খুবই সুন্দর। তবে এর ভিতরের রিভিউ আজকে আপনারা পাবেন না। আপনারা তো জানেন আমাদের খাওয়া দাওয়ার বিষয়টা আমাদের যে সেগমেন্ট রয়েছে পেট পুজো স্পেশাল, সেখানেই হয়, তাই ওটা আরেকদিন হবে। আজকে আমরা এই এয়ারক্রাফট মিউজিয়ামটাই ঘুরে দেখব।
রিয়ার হুইলসগুলো মানে পিছনের চাকাগুলো একবার দেখুন কতটা বড় সাইজ। 1968 সালের 18 জুলাই বিমানটি প্রথম আকাশে ওড়ে। প্রথমে রাশিয়ান নৌবাহিনীর হয়ে কাজ করলেও 1988 সালে এটি ভারতীয় নৌবাহিনীর অন্তর্ভুক্ত হয়। 1988 থেকে 2017 সাল পর্যন্ত 3 দশকে প্রায় 30,000 কিলোমিটার দুর্ঘটনারহিত যাত্রা সম্পন্ন করার পর এটিকে রিটায়ার করানো হয়। ইন্ডিয়ান নেভির এই সার্ভিস এয়ারক্রাফটটি 1988 থেকে 2017 পর্যন্ত এটা অ্যাক্টিভ ছিল। আর খুব ভালো করে এটা সার্ভিস দেওয়ার পর 29 ইয়ার্স অফ সার্ভিস, 29 বছরের সার্ভিস দেওয়ার পর এটাকে রিটায়ার করানো হয় এবং এখন এটাকে এই মিউজিয়ামে এক্সিবিশনের জন্য রাখা হয়েছে। এর ভিতরটা খুবই সুন্দর, অনেক কিছু জানা যায়, দেখা যায়। তবে প্রবলেম হচ্ছে যে এখানে ভিতরটা নর্মালি ভিডিও করার জন্য অ্যালাউ করেন না। তবে বাইরের এখানে সিন খুব ভালো, খুব সুন্দর করে এখানটা সাজানো হয়েছে, চারপাশ ওয়েল মেনটেন্ড, নিট অ্যান্ড ক্লিন। এখানে যে যুদ্ধ বিমানটি রয়েছে সেটি টুপলোভ TU-142M, একটি সোভিয়েত রাশিয়ান অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার এয়ারক্রাফট এবং স্পেশালিস্ট বম্বার। এটি ব্যালিস্টিক মিসাইলবাহী সাবমেরিনের সাথে লং রেঞ্জ কমিউনিকেশনের জন্য ব্যবহৃত হতো। এর সর্বোচ্চ গতিবেগ ছিল 925 কিলোমিটার প্রতি ঘন্টা। এর দৈর্ঘ্য 53 মিটার ও ডানার দৈর্ঘ্য 50 মিটার। এর রেঞ্জ ছিল 12,550 কিলোমিটার এবং এর ওজন ছিল 9,000 কিলোগ্রাম। বিশেষ অনুমতি নিয়ে বিমানের ভিতরের সামান্য ছবি তুলতে পেরেছিলাম। দেখলাম বিমানটির 4টি ইঞ্জিন, মিসাইল এবং বম্ব, 2টি বিশাল ফুয়েল ট্যাঙ্ক, নেভিগেশন স্টাফ ও পাইলটের বসার জায়গা ইত্যাদি। বিমানটি ওয়ার্ল্ডের লংগেস্ট, হেভিয়েস্ট এবং ফাস্টেস্ট ওয়ারফেয়ার এয়ারক্রাফট। এই টুপলোভ TU-142M এয়ারক্রাফটটি একটি রাশিয়ান মেক এয়ারক্রাফট। এর ডিজাইন করেছিলেন আন্দ্রে টুপলোভ। ভারতীয় নৌবাহিনীতে এটি আলবাট্রস নামে পরিচিত ছিল। বিমানটি 1999 সালে পাকিস্তানের বিরুদ্ধে কার্গিল যুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং সফলভাবে গৌরবময় জয় ছিনিয়ে আনতে সমর্থ হয়েছিল। বিমানটিতে রয়েছে 8টি বিশালাকৃতি প্রোপেলার এবং কাঁচ দিয়ে ঘেরা যে অংশটি দেখতে পাচ্ছেন সেটি হলো নেভিগেশন চেম্বার। উপরে যে নজলটি দেখতে পাওয়া যাচ্ছে সেটি দিয়ে বিমানটিকে চলন্ত অবস্থায় রিফুয়েল করে নেওয়া যায়। পাশে চিলড্রেন্স পার্কও রয়েছে, বাচ্চাদেরও আসলে খুব ভালো লাগবে, খেলতে পারবে।
কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা? ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য করার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলো কি খারাপ লাগলো, বা আমাদের আরও যদি কিছু উন্নতি করতে হয় সাজেশন অবশ্যই দেবেন কমেন্টের মাধ্যমে। তার সাথে আপনাদের আরও অন্যান্য বন্ধুবান্ধব বা সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে ভিডিওটা আরও সবার কাছে পৌঁছায়। আর তার সাথে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা এরকম আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।